তানভীর ভাই, আপনার ফোন বেজে উঠছে। বন্ধুরা, আমরা সরাসরি আমাদের মূল কাজে চলে যাব। প্রথমে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে গিয়ে FDMR লিখে সার্চ দেব। দেওয়ার পর আমরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমরা ক্লিক দিব। FDMR নেম রিংটোন মেকার, এটাই ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখন এখানে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। হোম, লেটেস্ট, রিংটোন, আপডেট সব কয়টা এখানে পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার, ঠিক আছে। আমরা নেম রিংটোন মেকারে ক্লিক দেব। দেওয়ার পর এখানে প্রথমে ইউর ল্যাঙ্গুয়েজ চাচ্ছে, কোন ল্যাঙ্গুয়েজে চাচ্ছেন আপনি আপনার রিংটোনটা। আমি দিলাম বাংলা। দেওয়ার পর এখানে ইন্টার ইউর নেম, এখানে নামটা দিয়ে দিব, ঠিক আছে। নামটা দেব বাংলাতে দেই, তানভীর ভাই ভাই, ঠিক আছে। শেষ। এখন কিন্তু ফোনটি পিক আপ করুন। সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, মানে আপনার নামের পরে কি বলবে এখানে নিজে লেখছে, আপনি নিজস্ব বার্তাও যুক্ত করতে পারবেন, ঠিক আছে। অথবা কেউ আপনাকে ফোন করছে, তানভীর ভাই কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, ঠিক আছে। যে কোনো একটা সিলেক্ট করে, আমি একটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখন ক্রিয়েটে ক্লিক দিয়ে দেবো। সিম্পল, আমাদের অলরেডি কাজ প্রায় শেষ। এখন আমরা এটাকে প্লে করি, তানভীর ঠিক ভাই, আছে। ডাউনলোড দিই। এখন আমরা ডাউনলোড দেওয়ার জন্য ডাউনলোড অপশানে ক্লিক দিব। অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তানভীর ভাই, আপনার ফোন বেজে উঠছে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।